এদিকে টানা বৃষ্টিতে সীমান্তের ওপারে ভারতের আসাম রাজ্যে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জারি হয়েছে রেড অ্যালার্ট। আগামী ৩ দিন সেখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। গত ৫ দিন ধরে অব্যাহত ভারী বৃষ্টির কারণে আসামের ১৮টি জেলা প্লাবিত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত ৩৫,০০০-এর বেশি মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে লক্ষ্মীপুর এলাকা। সেখানে ২৫,২০০-র বেশি মানুষ পানিবন্দী। বন্যার্তদের সহায়তায় মোট ২৫টি ত্রাণ শিবির চালু করেছে কর্তৃপক্ষ। এর মধ্যে ১৭টি শিবির লক্ষ্মীপুরে। বন্যায় রাজ্যটির প্রায় ৪,৭০০ হেক্টর ফসলি জমি প্লাবিত হয়েছে। এদিকে নেপালে বন্যা ও ভূমিধসে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬ জনে। নিখোঁজ রয়েছে ২৯ জন। हो बिमारी नै हो कि हिँड्नु नसकेको